নিদারুণ দারিদ্র্য তাকে এতটাই গ্রাস করেছিল যে একবেলার খাবারও সংগ্রহ করতে পারতেন না। তাই ক্ষুধা মেটাতে বাধ্য হয়ে গাছের ডালপালা খেয়ে থাকতেন পাকিস্তানের 50 বছর বয়সী মেহমুদ বাট। ভিক্ষা করার চেয়ে এটাকেই ভালো উপায় ভাবতেন তিনি। কিন্তু পরে আর্থিক অবস্থার কিছুটা উন্নতি হলেও অদ্ভুত এই অভ্যাস ছাড়তে পারেননি বাট, কেননা এরই মধ্যে রীতিমতো কাঠপাতায় আসক্ত হয়ে যান তিনি। গত 25 বছরের এই অদ্ভুত আসক্তির পরও কখনো অসুস্থ হননি, যা বিস্মিত করে পরিচিত জনদের। পাঞ্জাব প্রদেশের গুজরানুলা জেলার বাসিন্দা মেহমুদ বাট ডেইলি মেইলকে জানিয়েছে, পরিবারের এতটাই অর্থকষ্ট নেমে এসেছিল যে কোনো চাহিদাই পূরণের অবস্থা ছিল না। খাবারের সংস্থান করা ছিল খুবই কষ্টকর। আমি ভাবলাম রাস্তায় ভিক্ষা করাছে গাছের পাতা ডাল খাওয়া অনেক ভালো। কয়েক বছর পর অবশ্য কাজ পেয়ে যান মেহমুদ বাট। খাবারের সংস্থানও করতে পারেন। গাধার মালগাড়ি দিয়ে পণ্য এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরের কাজ করে দৈনিক প্রায় 670 পাকিস্তানি রুপি, বাংলাদেশি টাকায় 530 টাকা আয় করেন। কিন্তু অদ্ভুত খাদ্যাভ্যাসটাই আর ছাড়তে পারলেন না। তার নজর সবসময় সতেজ কচি ডাল ও পাতার দিকে থাকে। বলেন, ডাল ও পাতা খাওয়া এখন আমার অভ্যাস হয়ে গেছে। এই গাছ খেকো মেহমুদের প্রতিবেশী গুলাম মুহাম্মদ বলেন, যখন তখন সে মালগাড়ি রাস্তার পাশে রেখে গাছের সতেজ ডালপালা খাওয়া শুরু করে। অদ্ভুত খাদ্যাভ্যাসের জন্য নিজের সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয় বাট, কিন্তু তার কখনোই অসুস্থ না হওয়ার ঘটনা সবাইকে বিস্মিত করে। বিস্ময় প্রকাশ করে গুলাম বলেন, সে কখনোই কোনো ডাক্তার দেখেনি বা হাসপাতালে যায়নি। এতগুলো বছর ডালপালা খাওয়ার পর কেউ অসুস্থ না হয়ে কিভাবে থাকতে পারে?